ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো ফ্রেন্ডস, দ্য গাইড সুজয় ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি গাইড সুজয় মণ্ডল তোমাদের সঙ্গে উপস্থিত হয়েছি আজকে কি নিয়ে? এত বড় ভারী বাক্স নিয়ে। ফ্লিপকার্টে সেল চলছে আর সেই সেলে কিছু শপিং করলাম, আর সেই শপিংয়েরই আজ আনবক্সিং করবো শুধুমাত্র তোমাদের জন্য। কারণ কেমন হয় সেলের প্রোডাক্টগুলো, আর এই সেলে কী কী গুরুত্বপূর্ণ জিনিস কিনলাম, তোমাদের কী কী কাজে লাগতে পারে, চলো সেটাই আনবক্সিং করি। ভিডিওটি ভারী শেষ পর্যন্ত দেখো। এই যে সেই সরি তো এক এক করে করা যাক। তো যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে টোটাল 3টি প্রোডাক্ট রয়েছে, আর এই 3টি প্রোডাক্টেরই আনবক্সিং করব। প্রথমে আমরা বড় ডাব্বাটাকে গুল করি, দেখা যায় ডাব্বাটার মধ্যে কি আছে। অবশ্যই বুঝতেই পারছি, এই দুটো সাইডে থাক। তারপর আসছি সরাসরি শুধুমাত্র কি আছে এই বাক্সটার মধ্যে, আমরা এটাকে আনবক্সিং করব। হাতে নিয়ে নিয়েছি, এটাকে দেখা যাক। আউটডোর শুটিং তো একটু প্রবলেম হয়, আউটডোরে আজ আনবক্সিং করছি, একটু সমস্যা হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ভিতরে কি আছে সেটা দেখার আগে তোমাদের কভারটা দেখিয়ে নিই এবং এর প্রাইস কত। আমরা এখানে নিয়েছি বাটারফ্লাই কোম্পানির ফেস্টিভ কম্বো, একটা ইলেকট্রিক কেটলি এবং তার সঙ্গে একটি স্টেনলেস স্টিলের জলের বোতল, কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি। তো সেটাই আজ আনবক্সিং হবে এবং সেই জিনিসটাই তোমাদের আমি দেখাবো ডিটেলসে। এবং এর যে দাম পড়েছে, এর এফেক্টিভ প্রাইস তোমরা জানি না দেখতে পাচ্ছ কিনা, আমি এর ছবিটা তোমাদের দিয়ে দেবো স্ক্রিনের পাশে, তোমরা এটা দেখে নাও স্ক্রিন থেকে। বর্তমানে দাম নিয়েছে 649 টাকা অনলি, অর্থাৎ তো দাম পড়েছে আমার বুঝতেই পারছো মতো 650 টাকায়। চলো প্রথমেই স্টেনলেস স্টিলের জলের বোতল, এটা দিয়েই দেখা যাক কেমন এসছে। তো আমার মতে খুবই সুন্দর, কালারটা আমার কাছে খুব ওয়াও কালার, ওয়াও কালার, পুরো রেড, নিচে কোম্পানির লোগো। তোমাদের এটা আমি দেখতেই পাচ্ছ, স্টেনলেস স্টিলের বোতল। তো মোটামুটি ভালো, আমার কাছে এর আরেকটি আছে মিল্টন কোম্পানি, তো এটাও চলে, খারাপ না। যেহেতু স্টিলের জলের বোতল তো এফেক্টিভ এবং খুব হালকা, খুব সহজে এটাকে ক্যারি করা সম্ভব। এবার আসি বন্ধুরা আমার মেন প্রোডাক্ট, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবং বুঝতে পেরেছ এটা 1.5 লিটার ইন্ডিকেটার সঙ্গে রয়েছে। এর আরও কিছু আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা ফ্রেন্ডস। তো এটা সাইডে রেখে দিই। এর মধ্যে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল এবং মেন যে জিনিস তা হলো ইলেকট্রিক স্ট্যান্ড। জাস্ট এটা প্লাগ ইন করতে হবে এবং এরপরে কেটলিটা রেখে দিলেই গরম হয়ে যাবে আমাদের জল। তো বন্ধুরা, কেমন লাগলো প্রোডাক্টটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো ফ্রেন্ডস, এর সম্পর্কে আর 2-4টে ইনফরমেশান দিয়ে রাখি। এবং তোমরা ভিতরটা দেখতে পাচ্ছ স্টেনলেস স্টিলের তৈরি করা, এবং হ্যান্ডেল গ্রিপ খুব সুন্দর, মানে জাস্ট এরপর প্লাগ করলেই হয়ে যাবে। এখান থেকে এটা চাপ দিলে এটা বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়। এবং অবশ্যই এটা ব্যবহার করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ডাইরেক্ট কারেন্টে দিয়ে এটা ইউজ করা কিন্তু চলবে না। কারেন্টের সুইচটা অফ করে এটা ওখান থেকে নামিয়ে নিয়ে তারপর ব্যবহার করতে হবে। এবং এর মধ্যে অন্য কিছু তৈরি করে জাস্ট শুধুমাত্র জল গরম করবার জন্য। তো ফ্রেন্ডস, আমাদের নেক্সট যে আইটেম কি আছে,
যে যাই প্রোডাক্ট থাকুক না কেন এর দাম কিন্তু মাত্র 155 রুপিস অনলি। চলো বন্ধুরা দেখা যাক এর মধ্যে কি আছে। ওয়াও, নাইস নাইস, এক্সিলেন্ট, নাইস। একটা টি শার্ট, সেটাও তোমাদের আমি কমপ্লিট দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ টি শার্ট। ওকে ফ্রেন্ডস, নাইস টি শার্ট। ওকে, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। নেক্সট যে আইটেম রয়েছে চলো সেটাকে আনবক্সিং করা যাক। ও এগেইন টি শার্ট, অ্যাভেঞ্জারের লোগো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা এই টি শার্টটির দাম অনলি 95 রুপিস। তো আগের যে টি শার্টটা তোমরা দেখলে তার দাম 155 এবং এর দাম মাত্র 95 অর্থাৎ 95 টাকা। তো কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এবং এর কোয়ালিটি খুব ভালো বলবো না, তবে ডিসেন্ট এনাফ বলবো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটা আজ পর্যন্ত এখানেই শেষ করছি। ফ্লিপকার্ট সেল চলছে, তোমরা চাইলে শপিং করতে পারো, আবার নাও করতে পারো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। থ্যাঙ্কস ফর ওয়াচিং।